ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। সেটা হচ্ছে বার্পিং চ্যালেঞ্জ, ঢেকুর তোলা। তাহলে চলো খেলাটা আরম্ভ করি। কিছু না খেয়ে এই ঢেকুর তোলাটা করছি। সকালে খেয়েছিলাম, একটু ওটস খেয়েছিলাম আর জল খেয়েছিলাম, আর কোনো রকম কোল্ড ড্রিঙ্কস কিন্তু আমি খাইনি। দেখতে পাচ্ছ, এবার একটু বড় হয়েছে, খুব শক্ত। কিছু কোল্ড ড্রিঙ্কস না খেয়ে এরকম ঢেকুর তোলাটা খুবই শক্ত, তবু চেষ্টা করছি। এটা একটা হাফ লাগে, যেহেতু মানে আর্টিফিশিয়াল এই ঢেকুরটা তোলা, অনেকটা কষ্ট হচ্ছে। খুব প্রেশার লাগছে। আমার মতো তোমরা কে কে পারো এরকম বিনা কোল্ড ড্রিঙ্কস খেয়ে এরকম ঢেকুর তুলতে? জানিও আমাকে কমেন্ট করে। আর আমার এই বার্পিং চ্যালেঞ্জটা কেমন লাগছে সেটাও জানিও কমেন্ট করে। বাবারে, পুরো পেট থেকে যেন জল উঠে চলে আসছে। আর বেশি করতে পারছি না, মনে হচ্ছে বমি হয়ে যাবে। আর করতে পারবো না, এবার সত্যি বমি হয়ে যাবে। তাহলে আজকের মতো এখানেই, টাটা, বাই বাই। সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো। বাই বাই। আর অবশ্যই জানিও নেক্সট চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আমি কি নিয়ে আসব, সেটা আমাকে কমেন্ট করে জানিও, আর সেটা আমি করে দেখানোর চেষ্টা করব অবশ্যই। লাভ ইউ অল।